আসসালামু আলাইকুম বন্ধু মোটরসাইকেল রিপেয়ারিং সেন্টারে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের সামনে একটা ফেজার বাইক আসছে, এই যে সেলফের সাউন্ড শোনেন। এই তো বাইকটির সাউন্ড শুনলেন, এটা একটা টেকনিশিয়ান আমাদের এখানে রিপার্ট করে দিছে। তো যাই হোক, আমরা এখন এটা খুলে দেখব যে সেলফের কি সমস্যা। আমরা ধারণা করছি এই গাড়ির সেলফের মোটরের মাথা দাঁত একেবারেই নাই, প্লাস হচ্ছে এখানে লাগাইতে গেলে সেলফ প্লাস হচ্ছে সেলফের যে প্রিমিয়াম এটা পুরোটাই চেঞ্জ করতে হবে। তো এই তো দেখেন, এটা আমরা খুলে যেটা দেখলাম আর ধারণা করছি একদম সেম। প্লাস হচ্ছে গাড়িওয়ালার কাছে অত টাকা নাই, গাড়িওয়ালা বলতেছে ভাই আমাদের কাছে অত টাকা নাই, গাড়িটা আবার এভাবে লাগাই দেন। কমসে কম ধরেন এখানে 4500 আর 1200 এইরকম খরচ হবে, টোটাল 5.5 কিংবা 6-এর মতো সার্ভিস বিল ধরে। তো গাড়িওয়ালার কাছে টাকা নাই, ওই জন্য গাড়িওয়ালা ওইভাবেই আবার নিয়ে গেল ধাক্কে স্টার্ট করে। ধন্যবাদ।